হাই বন্ধুরা, সব আশা করি ভালো আছো। আজকে দেখো লাঞ্চে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসি। আজকে লাঞ্চে দেখো সিম্পল সব কিছু কী কী আছে এগুলো দিয়ে ভাত আছে, এখানে আছে মুরগির পায়ের ঝোল। এই যে পা দেখতে পাচ্ছ, এই যে। কিন্তু আজকে রান্না বিশেষত্ব আছে বন্ধুরা একটু। এই যে মুরগির পা, তার সাথে এটা কি বন্ধুরা, অনেকে খেয়েছো? আমার তো মনে হয় না কেউ খেয়েছো। সজনার ডাঁটা, বড় বড় বড়গুলো, বাচ্চা ডাঁটা না, সজনার ডাঁটা দিয়ে মুরগির পা। এটা আমি প্রথমবার ট্রাই করেছি। এবার আমি দু একটা খেয়েছি বন্ধুরা, ভীষণ ভালো হয়েছে। সমস্ত কিছু টেস্ট যেন ওর মধ্যে ঢুকেছে। আমি একটু একটু করে খাচ্ছি, তোমাদের রিভিউ দিচ্ছি। আর সাথে পেঁয়াজ আর শসা আছে স্যালাডে। আমি বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করছি বন্ধুরা, কারণ গন্ধটা এত সুন্দর নাকে আসছে না, খুব সুন্দর গন্ধ আসছে। আমি এখানে রাখি এটাকে, আমি খাচ্ছি, কেমন হয়েছে আমি বলছি। আর আমি ঝোলটা ট্রাই করিনি, আমি সজনার ডাঁটা ট্রাই করেছি, খুব ভালো হয়েছে। আর বেশ বড় বড় করে দেখতে পাচ্ছ গোটা গোটা করে আলু এখানে নেওয়া হয়েছে। গন্ধটা তো সুন্দর আসছে, টেস্টও নিশ্চয়ই ভালোই হবে আশা করি। তো প্রথম বাইট শুরু করলাম। ও হো হো, দারুণ বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। ঝোলটা যা টেস্ট হয়েছে না, সো জুসি। এই মুরগির পা খেতে মানুষ লজ্জা পায়, দোকানে গিয়ে কিনতে লজ্জা পায়। আমি দোকানে গিয়ে দেখেছি অনেকে বলতেই লজ্জা পায়, খাবার তো ইচ্ছে আছে, বলতে লজ্জা পায়। খাবার জিনিস অত লজ্জা বলে আবশ্যক, খাবারই তো জিনিস, সব কিছুই ট্রাই করা উচিত। সজনা, বাইরে থেকে যেন সজনার টেস্টটাই বেশি। ঝোলটা হেভি হয়েছে, দারুণ হয়েছে।
সজনাগুলো চাওয়াতে কিন্তু হেভি লাগছে। ঝাল ঝাল হয়েছে। যা টেস্টি হয়েছে না, সুন্দর টেস্ট এসছে। বিশ্বাস করো বন্ধুরা, যারা সজনা চাওয়াতে ভালোবাসো না, এইভাবে রান্না করবে মুরগির মাংস দিয়ে বা তোমার মুরগির পা দিয়ে, সুন্দর লাগে। সেও মানে সজনাটা চাওয়া হবে। আমি তো খুব ভালো গেলাম, এখন তোমাদের পালা। অবশ্যই ভালো লাগবে, আমি বলছি ট্রাই করো বাড়িতে। আজকের মতো টাটা, বাই বাই।